আমার সিম্বলটা দিয়ে দিয়ে কেমন হ্যালো এভরিবডি, আমি কলাপি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুক উইথ কলাপি। আজকে আমি একটা খুব এক্সাইটিং রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আমি আজকে এসেছি মন্দারমণিতে। আর মন্দারমণি গ্র্যান্ড বিচ রিসোর্টে আমি আছি। আর এখানকার স্টাফদের কাছ থেকে আমি একটা স্পেশাল পারমিশন নিয়ে নিয়েছি, যাতে ওদের কিচেনে ঢুকে আমি আপনাদের সাথে ওদের রান্নাটা শেয়ার করতে পারি। চলো আমি এখন কিচেনে ঢুকছি। আর কিচেনের ভেতরে কিন্তু খুব জোরে আওয়াজ হচ্ছে, আমাকে একটু জোরে জোরে কথা বলতে হবে। তো তোমরা এখন দেখবে যে শেফ কি করে আমাদের শেখাচ্ছে চিকেন 65। পেঁয়াজটা এরকম ভাবে কাটা হয়েছে, রাফলি চপ করা হয়েছে। এখানে অর্ধেকটা পেঁয়াজ শেফ দিয়েছে। তারপরে নেক্সট এখানে আছে 1 টেবিল স্পুন মতন জিঞ্জারটাকে কিন্তু একদম কুচিয়ে নেওয়া হয়েছে ছোট ছোট করে। নেক্সট এখানে আছে গার্লিক এখানে নিয়েছি 2 টেবিল স্পুন মতন একদম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া হয়েছে। 1 টেবিল স্পুন মতন আছে রেড বেল পেপার। দেখুন বেল পেপারগুলো এরকম ভাবে কেটেছে, একদম ডায়মন্ড শেপের মতন কেটেছে। তারপরে আছে ইয়েলো বেল পেপারও 1 টেবিল স্পুন লাগবে, সেটাও ডায়মন্ড শেপেরই কাটা হয়েছে। 3টে শুকনো লঙ্কাকে অর্ধেক করে রাখা হয়েছে। 4টে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, এরকম ভাবে কাটা হয়েছে ডায়মন্ড শেপ করে। আর নিয়েছি এখানে 20 থেকে 25টা মতন কারি পাতা। এখানে চিকেন 123 গ্রাম মতন আছে। আর বোনলেস চিকেনটাকে এবং মিডিয়াম সাইজের কিউব করে নেওয়া হচ্ছে।
মোটামুটি 8খানা চিকেনের কিউবস করা হয়েছে। আচ্ছা, এখানে প্রথমে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কতটা কর্নফ্লাওয়ার আছে? আচ্ছা, প্রথমে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দেওয়া হলো। ময়দা এখানে দেওয়া হচ্ছে 1 টেবিল স্পুন। আর এখানে আছে একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। আর এই ফ্যাটানো ডিমটাই এখানে দেওয়া হবে, অল্প দেওয়া হবে, পুরোটা কিন্তু লাগবে না। আর এখানে দেওয়া হচ্ছে তারপরে নুন, অ্যাকর্ডিং টু টেস্ট আমরা সল্টটা দিচ্ছি। আর হোয়াইট পেপার দেওয়া হচ্ছে, সেটাও মোটামুটি 1/2 টিস্পুন মতন দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে চিনি, পাউডার সুগার, তাই তো? হ্যাঁ, কতটা চিনি দেওয়া হলো? অল্প একটু দেওয়া হচ্ছে, মানে একদম 1/2 টিস্পুনের থেকেও কম। নেক্সট এখানে দেওয়া হচ্ছে 1 টিস্পুন মতন হোয়াইট অয়েল। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে জল। এখানে আমি দিচ্ছি 2 টেবিল স্পুন জল। ভালো করে এবার পুরোটা কিন্তু সে মিশিয়ে নিচ্ছে। মাখাটা কিন্তু এরকম ঠিক হবে, একদম জল জলে মাখা কিন্তু হবে না। আরেকবার একটু জল দেওয়া হলো, মোটামুটি টোটাল 3 টেবিল স্পুন মতন জল দেওয়া হলো। এবার বোনলেস চিকেনগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে এটা কোট করে দেওয়া হচ্ছে। এখানে সবকটা জিনিস দিয়ে মাখা হয়ে গেছে। তো এটা মোটামুটি 5 to 10 মিনিট আমরা ম্যারিনেট করার জন্য রেখে দেবো। আচ্ছা, তেলটা এখানে গরম করে নিয়েছে সে। তো এবার চিকেন দিয়ে পিসগুলোকে এক এক করে ছাড়বেন আর ভাজবেন। আপনার নামটা একটু বলবেন? আমার নাম হচ্ছে বাবর মোহাম্মদ। আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে আছেন এই গ্র্যান্ড বিস্কুটে? এখানে আমার হয়ে গেল প্রায় 6 মাস। 6 মাস ধরে। আচ্ছা, এটা কিরকম ভাজাটা হবে? এটা জাস্ট লাইট গোল্ডেন ফ্রাই। গোল্ডেন ফ্রাই বুঝতেই পারলেন যে শেফ বললো যে এটা গোল্ডেন ফ্রাই ভাজাটা হবে। তো এখানে আমরা সকালবেলা সবসময় এখানে খাচ্ছি, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, প্রত্যেকটা আইটেম এনাকে খুবই টেস্টি হয়। আর এখানে স্পেশাল রেসিপি এটা চিকেন 65 শেফ আমাদের সাথে আজকে শেয়ার করছে। ভাজাটা যখন কমপ্লিট হয়ে গেছে, একদম লাইট গোল্ডেন কালারের
এখানে দেওয়া হচ্ছে ইয়েলো বেল পেপার। কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিচ্ছি। আর ফাইনালি এখানে যাচ্ছে কারি পাতা। নেক্সট শেফ দিয়ে দিচ্ছে রেড চিলি সস হাফ টিস্পুন। এবার এখানে দিয়ে দিচ্ছে টমেটো সস, সেটাও কিন্তু এখানে হাফ টিস্পুনই দেওয়া হলো। এটা মোটামুটি 1 মিনিট মতন ভেজে নিতে হবে, কারণ শেফ আমাকে এটাই বললো যে এটা কিছুক্ষণ হালকা একটু রোস্ট করে নিতে হবে। এখানে শেফ দিয়ে দিচ্ছে 1 টেবিল স্পুন মতন দই। এটা টক দই তো? হ্যাঁ, এটা টক দই দিল 1 টেবিল স্পুন। এবার শেফ এখানে দিচ্ছে একটা রেড কালার। এটা চাইলে আপনারা এটা ইগনোর করতেই পারেন, নর্মালি যেরকম ভাবে দেখানো হলো সেটাও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছে আন্দাজ মতো নুন। নেক্সট এখানে দিচ্ছে টেস্টিং পাউডার। এখানে টেস্টিং পাউডার দিচ্ছে হাফ টিস্পুন মতো। আর পাউডার সুগারও এটা দিচ্ছে হাফ টিস্পুন। তারপরে দিচ্ছে হোয়াইট পেপার হাফ টিস্পুন। দিয়ে দিচ্ছে লেবুর রস, মোটামুটি হাফ লেবুর রস এখানে দেওয়া হলো। এবার এখানে দিয়ে দিচ্ছে ভাজা চিকেনের পিসগুলো, এটার মধ্যে দিয়ে দিচ্ছে। এবার এখানে দিয়ে দিচ্ছে স্প্রিং অনিয়ন। অল্প একটু স্প্রিং অনিয়ন এর মধ্যে দিয়ে দেওয়া হলো। চিকেন 65 এখানে রেডি হয়ে গেছে, আর শেফ এবার এটা সার্ভ করে দিচ্ছে। মানে কুকিং এ কত বছরের এক্সপিরিয়েন্স? কুকিং আমার প্রায় 17 বছর এক্সপিরিয়েন্স। 17 বছর? মানে তুমি কলকাতাতেই ওয়েস্ট বেঙ্গলে ব্যাঙ্গালোরে করতে, তারপরে এখানে এসে গেছে মন্দারমণিতে। আচ্ছা, এখানে কেমন লাগছে তোমার? ঠিক আছে, ভালো লাগছে। আর আমাদের সাথে যে আপনি শুট করলেন কেমন লাগলো? ভালো। চিকেন 65 সার্ভ করে দেওয়া হয়েছে। আমি নর্মালি আমার চ্যানেলে ফুড টিউটোরিয়াল শেয়ার করি, রেসিপি শেয়ার করি, কিন্তু এখানে মন্দারমণিতে আসার পর এদের খাবার এত টেস্টি আর এত হাইজিন ওয়েতে করা হয়, আমি না শেয়ার করে থাকতে পারলাম না। অ্যান্ড অফকোর্স ওদের স্পেশাল পারমিশন নিয়েই আমি করেছি। তো এখন আমরা টেস্ট করে বলবো যে এটা কেমন খেতে হয়েছে। আমার জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো। তো তোমরা আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো, তাহলে যখন আমি বাইরে যাব তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারবো যে কিচেনে ঢুকে কি করে ওরা রান্না করে, কিরমভাবে করে, আর একদম শেফের থেকে আমরা জানতে পারবো রেসিপিগুলো। তো আমাকে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কিন্তু এটা জানিও। এসে গেছে, একবার ওরা খাবে, খেয়ে বলবে যে কেমন হয়েছে, সেটা ওরাই খেয়ে এখন বলবে। ও ভীষণ ভালো রান্না করে, আজকে তো আরো দারুণ ভাবে করলো। আমাদের রিসর্টের কিচেনে ও নিজে করেছে সমস্ত কিছু, তোমাদেরকে হেল্প করেছে।
মানে রান্না করাটা কিন্তু খুব টাফ ব্যাপার, মানে ওদের এটা খুব পরিষ্কার, খুব সুন্দর, আমাদেরও খুব ভালো লেগেছে। তো বেশি দেরি করবো না, তো সেই জায়গায় লাগছে তাই না? গোলাপি এরকম একটা মানে নতুন জায়গায় এসে রান্না করে আমাদের খাওয়াচ্ছে, এটাই আমাদের বিরাট পাওয়া। কাজেই গন্ধটা কিন্তু সাংঘাতিক বেরিয়েছে। দারুণ না? কি জানো এটার নাম? গোলাপি চিকেন 65। চিকেন 65। আমরা একটা করেই খাচ্ছি, কারণ বাইরে আরো অনেকে বসে আছে। ক্যান্ডিডেট প্রচুর আছে গোলাপি। এখানে একটা করে খাচ্ছি। কেমন? দারুণ, খুব good, খুব ভালো, সত্যি ভীষণ ভালো। দারুণ, সত্যি দারুণ হয়েছে। মানে ঝাল, নুন, এভরিথিং ইজ মানে কি বলো, ফাটাফাটি, একদম ফাটাফাটি। গোলাপি একটা রেস্টুরেন্ট করে ভালো। হ্যাঁ, ভাবছি, এগুলো কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর, সত্যি ভীষণ ভালো। মানে ওরা একটা রান্নার সাথে কমেন্ট করেছিলাম, নেস্টের মধ্যে সাজানো, আমার মধ্যে সাজানো গোছানো বেশি পছন্দ, কিন্তু নিজে করার সাহস পাইনি। খুব সুন্দর লেগেছিল। তুমি তো একটা কি রান্না করেও ছিলে ওর থেকে? হ্যাঁ, এটা আমি শেয়ার করিনি, কারণ চিকেন ব্রেক একটা, আমি গোলাপের চিকেন ব্রেকটা আমি রান্না করেছি, খুব ভালো হয়েছিল, খুব ভালো, রিয়েলি টু গুড। থ্যাংক ইউ। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার সিম্বলটা দিয়ে দিয়ে খুব ভালো। কেমন কেমন গোলাপি আন্টি? বারবার করবে ভালো হয়েছে, দারুণ হয়েছে। পুডিং লাইফ টাইম খাবো পুডিং। খেয়েছি আমি। এরকম ডেকোরেটিভ না, না না জলে ছিল না, যেখানে মাছগুলো এই কালারটা ফাটাফাটি বল, ওটা পাতি ছিল।